হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আপার নাইট টু জেড। ফ্রেন্ডস, আজ আমি রাখি স্পেশাল একটা খুব সুন্দর এবং চটজলদি সন্দেশের রেসিপি নিয়ে এসেছি। আজ আমি পুরো থিমটা সাজিয়েছি একদম রাখি স্পেশাল। কি দেখে জানতে ইচ্ছে করছে তো এত সুন্দর রেসিপিটা কি করে তৈরি হবে, আর ইনগ্রিডিয়েন্টস মাত্র কয়েকটা। সো ফ্রেন্ডস, আজ আমরা শিখব সন্দেশ বানানো, তবে সেটা বেসন দিয়ে। চলো চটপট শুরু করি। এখানে বেসনের সন্দেশ বানানোর জন্য অবশ্যই বেসন নিয়েছি, চিনি নিয়েছি, আর নিয়েছি এই চকলেট রেইনবো চিপসগুলো। এটা জাস্ট ডেকোরেশনের জন্য। এছাড়া আমরা সন্দেশকে কাটবো এই মোল্ডটা দিয়ে। যাদের মোল্ড থাকবে না তারা ছুরি দিয়ে করব। এবারে দেখো, প্রথমে আমি কড়াইতে গাওয়া ঘি দিলাম। এখানে আমি 2 চামচ গাওয়া ঘি দিয়েছি। ঘি গরম হওয়ার পরই দুটো এলাচ আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটা একটু ভালো মতো করে ভেজে নেব, খুব সুন্দর একটা গন্ধ বের হবে। ঠিক সেই সময় আমরা হাফ কাপ বেসন এখানে মিশিয়ে দেবো, নিয়ে এটা ভালো মতো ঘিয়ে ভাজতে থাকবো ঠিক এই রকমভাবে। এরপর তোমরা পুরো রেসিপিটা কিন্তু এন্ড অবধি দেখবে। এটা খুবই সহজ, কিন্তু একটু টুইস্ট আছে, সেটা আস্তে আস্তে বুঝতে পারবে। এরপর বাকি হাফটা মিশিয়ে দিলাম, নিয়ে আরও একবার সুন্দর করে এটা ভাজবো। প্রথমত এটা ঘিতে সুন্দর করে ভাজতে হবে। যত সুন্দর করে ভাজবে তত সুন্দর নরম এবং সফট হবে এই সন্দেশটা। দেখো, ভাজতে ভাজতে ঠিক এই রকম এসে যাবে কালারটা, আর তখন খুব সুন্দর একটা গন্ধও বের হবে। এবার এইটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, ঠিক এই রকম যখন অবস্থা থাকবে, তখন তোমরা বুঝতে পারবে এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে সবার প্রথমে দেব চিনি। আমি এখানে চিনিটা হাফ কাপ দিয়েছি, কারণ এরপরে আমি এটাতে দুধও মেশাবো। চিনি দিয়ে ভালো মতো করে এটা মেশাবো সুন্দর করে, একদম যাতে লাম্প না আসে। মেশাতে মেশাতে চিনিটা যখন গলে আসবে, ঠিক সেই সময় এর মধ্যে আমি দুধ দেব 1 কাপ পরিমাণ। দুধ দিয়ে এটা ভালো মতো করে মেশাতে থাকবো। ফ্রেন্ডস, যখন তোমরা এটা মেশাবে তখন যেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকে, আর সুন্দরভাবে এই রকম মেশাতে থাকতে হবে। এবার মেশানো হয়ে গেছে, এর মধ্যে আমি একটু রোজ এসেন্স মেশাচ্ছি। এটা আমি হোয়াইট রোজ এসেন্সটা দিচ্ছি। এখানে আমি জাস্ট 1 চামচ পরিমাণ মিশিয়েছি, নিয়ে ভালো মতো মিশিয়ে নেব সুন্দর করে। ব্যাস, একদম রেডি হয়ে গেছে এটা। এবার এটা একটা থালার মধ্যে গাওয়া ঘি দিয়ে এইভাবে গাওয়া ঘিটা লাগিয়ে এর মধ্যে এই সন্দেশের যেটা আমরা বানিয়েছি সেই মণ্ডটা এর মধ্যে রেখে দেব। রেখে এইভাবে হাত দিয়ে সুন্দর করে এটা সমান করে নেব। ফ্রেন্ডস, যদি হাতে গরম লাগে তাহলে এইভাবে ছুরির সাহায্যেও আপনারা করতে পারেন। তো এটা এভাবেই সমান করে নিলাম। আমি একটা শেপ দিয়ে নিয়েছি স্কোয়ার। এবারে এই রেইনবো চকো চিপসগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু, কিশমিশ, পেস্তা, চেরি এগুলো দিয়েও সাজাতে পারেন। আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল, তাই আমি এটা দিয়ে ব্যবহার করেছি। এবার আমি এটা মোল্ডের সাহায্যে, স্টার মোল্ডের সাহায্যে কেটে নেব। দেখুন কত তাড়াতাড়ি কি সুন্দরভাবে এটা হয়ে যাবে। এই যে প্রত্যেকটা এক একটা সন্দেশ খুব সুন্দর হয় দেখতে, এই যেরকম স্টারের মতো হয়ে যাবে। ব্যাস, এবারে আমার স্টার মোল্ডটা দিয়ে তো দেখিয়ে দিলাম। চলুন আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে নিয়ে প্রেস করে দেব। ব্যাস, তারপরে মোল্ডটা তুলে ওপর থেকে হালকা হাত দিয়ে প্রেস করলেই বেরিয়ে আসবে সন্দেশগুলো। এইটা আমার দ্বিতীয় সন্দেশ, যেটা কিনা বেসন দিয়ে তৈরি। এবার যাদের কাছে মোল্ড থাকবে না, তারা এরকমভাবে ছুরি দিয়ে সুন্দর করে কেটেও পরিবেশন করবেন ঠিক এই রকমভাবে। সো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই রক্ষাবন্ধনে বানিয়ে নিন এই সুন্দর একটা রেসিপি। আমি এবার এটা প্রেজেন্টেশন করে দিয়েছি একদম রক্ষাবন্ধন স্টাইলে। সো ফ্রেন্ডস, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটি দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার পাশে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করবেন, যার জন্য প্রতিদিন নতুন নতুন রান্নার আপডেট পৌঁছবে আপনার কাছে সবার আগে। আজকে আমার রেসিপি এখানেই শেষ হলো। আবার আমি হাজির হব কাল নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনাদের
এই সামনে রাখি পূর্ণিমা খুব ভালো কাটুক। সবাই মিলে খুব এনজয় করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই অপর্ণা A to Z দেখতে থাকুন। নমস্কার।